আজকে আমার সাথে এমনটা হবে আমি কখনোই বুঝতে পারিনি। আমার সাথে কি হলো দেখতে গেলে ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমত মেলায় চলে এসেছি, মেলায় এসে দেখছি সব রাস্তায় ঘোরাঘুরি করছে, রাস্তাতেই দোকান বসেছে সব দেখতে পাচ্ছি। মাঠের দিকে কেউ যাচ্ছে না। চলো আমরা মাঠের থেকে একটু ঘুরে আসি। বাবা, মাঠে এসে তো দেখতে পাচ্ছি প্রচণ্ড কাদা, এখান থেকে যেতে প্রচুর অসুবিধা হচ্ছে। এত কাদা কেন? আগে জানলে আসতাম না। সেই জন্য রাস্তা থেকে কেউ মাঠে আর নামছে না। আমি লেবে খুব বিপদে পড়ে গিয়েছি, যেতে আসতে খুব কষ্ট হচ্ছে, এত কাদা। আগে জানলে আমিও আসতাম। বন্ধুরা, ব্লগটা আজকে এতটুকুই রইল, ভালো লাগলে লাইক করে দিও।